100 টাকার মধ্যে সারা মাস একদম নিশ্চিন্তে কাপড় ওয়াশ করতে পারবেন, গ্যারান্টি তো? এটা আপনার হাইড্রোলিক ডোর, কিন্তু হাইড্রোলিক ডোর, সেক্ষেত্রে কিন্তু ডোরটা কিন্তু অক্ষয়, অনেকদিন টিকবে। রাইট রাইট। আমাদের এখানে 5000 টাকা ডিসকাউন্ট পাবেন। 5000 টাকা ভাই, পুরো বিগ ডিসকাউন্ট। রাইট, ওকে জোস। বাসার যা কিছু আছে একদম মোজা থেকে শুরু করে কম্বল পর্যন্ত, কারণ এটার মধ্যে A to Z, একদম মোজা থেকে শুরু করে কম্বল পর্যন্ত A to Z দেওয়া যাবে। আপনি কম্বল একটা কেন দুইটা ওয়াশ করতে পারবেন। ছোট ফ্যামিলির জন্য যারা কি যাচ্ছেন ব্যাচেলর, এটা গ্রাফিক্সটা দেখেন একবার, এটা গ্রাফিক্সটা দেখলেই তো কিনে নিয়ে যাবেন নাকি? এখানে কিন্তু আপনারা এই কন্ট্রোলিং সিস্টেম গুলো এখানে নরমাল, ড্রেন, সফট সবই পেয়ে যাচ্ছেন, ওয়াশ টাইমার পেয়ে যাচ্ছেন। সো এটা ক্যাপাসিটি 6 কেজি, 6 কেজি, এবং ডেলিভারি এবং ফিটিং বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি পাবে, পেয়ে যাবে অনলি 15500 টাকা, মাত্র 15500 টাকার মধ্যে। সঙ্গে এখানে একটা আয়রনও পাবে পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু আপনার হার্ড ওয়াটার ওয়াশ সিস্টেম আছে, যেটার মাধ্যমে আপনার যে কাপড়ের দাগ থাকলে সেই দাগটা কিন্তু উঠে ফেলবে, দাগও উঠে ফেলবে। রাইট। ও মাই গড, বিশাল ব্যাপার সেটা। প্লাস একটা আয়রন, মানে ওয়াশ করবেন আর আইস্ট্রি করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে বেসিক্যালি খুবই চমৎকার একটি আইটেম নিয়ে, যেটা হচ্ছে ওয়াশিং মেশিন। তো যেহেতু আসলে শীতের সিজন চলতেছে, আপনারা কিন্তু অবশ্যই ওয়াশিং মেশিন বাসায় রাখা দরকার। বন্ধুরা, শীতের সময় কিন্তু মা বোনদের কাপড় চোপড় ধুইতে এবং কাচতে কিন্তু অনেক সমস্যা হয়, এবং কিন্তু শুকাতেও অনেক সমস্যা হয়। তো সেজন্য কিন্তু আজকে আমরা বেশ কিছু নামি দামি ব্র্যান্ডের জন্য কিছু আমরা ওয়াশিং মেশিন নিয়ে এসেছি। সাথে আছে সাকাত ভাই, কেমন আছেন? জি ভালো আছি। সাকাত ভাই, আমরা তো এর আগে ভিডিও করছিলাম আর আমাদের শপে, মোটামুটি কেমন রেসপন্স পেয়েছেন? জি অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। তো এখন স্টকে কি কি কালেকশন আছে? আমাদের কাছে বিশ্বসেরা ব্র্যান্ড শার্প, ওয়ার্লপুল, স্যামসাং, এগুলো ভালো কালেকশন রয়েছে। আর আজকে ডিসকাউন্ট কেমন হবে? আজকে একটা ধামাকা ডিসকাউন্ট দেব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ওকে বন্ধুরা, তো যারা কিনা আসলে ওয়াশিং মেশিন কিনতে চান, অবশ্যই কোনো প্রকার টানাটানি করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা আমাকে প্রথমবার দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন প্রেস করে দিবেন। বন্ধুরা চলেন শুরু করা যাক আজকের ভিডিও, লেটস গো। তো সাকাত ভাই, দেখতে পাচ্ছি এখানে অসংখ্য কালেকশন আছে। জি। তো সবার আগে আজকে আমাদেরকে কোনটা দিয়ে শুরু করবেন? আমরা সবার আগে যেটা শুরু করব সেটা হচ্ছে ভিশন ব্র্যান্ডের না, ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন। ওকে। 6 কেজি ক্যাপাসিটি। 6 কেজি ক্যাপাসিটি, রাইট। আচ্ছা আচ্ছা। এবং এটা আমাদের 5 বছরের ওয়ারেন্টি আছে। সো এই ওয়াশিং মেশিনটার সম্পূর্ণ অটোমেটিক, কিন্তু ফুল অটোমেটিক। আমরা একটু খুলে দেখাচ্ছি। 6 কেজি ক্যাপাসিটি। তো মোটামুটি কি কম্বল টম্বল সবই কি ধোয়া যাবে? সিঙ্গেল কম্বল ওয়াশ করা, সিঙ্গেল কম্বল ওয়াশ করা যাবে। আর একসাথে কয়টা কাপড় বা প্যান্ট দেওয়া যাবে? 10টা। হ্যাঁ, 10টা দেওয়া যাবে। ওকে, চমৎকার। তো এটা হচ্ছে ফুললি অটোমেটিক একটা ভিশন ব্র্যান্ডের চমৎকার ওয়াশিং মেশিন, এবং এটা 5 বছরের ওয়ারেন্টি আছে। 5 বছর ওয়ারেন্টি। আর 5 বছরের মধ্যে কোনো প্রকার সমস্যা হলে কোম্পানি দেখবে, তাই তো? কোম্পানি দেখবে, হ্যাঁ। ওকে, প্রাইস কত দিচ্ছেন এটা? এটা 18000 টাকা প্রাইস। হ্যাঁ। আর এটার সঙ্গে একটা ফ্রি গিফট আয়রন আছে। ফ্রি একটা আয়রন আমরা পেয়ে যাচ্ছি, রাইট। এবং আমরা পাশাপাশি আরো 1000 টাকা ডিসকাউন্ট করব। ওকে, দ্যাট মিন্স 17000 টাকা পেয়ে যাবে, সঙ্গে এটা আয়রন পাবে, এবং ডেলিভারি এবং ফিটিং বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি পাবে, যে কোনো জায়গায় ফ্রি পাবে। এখন সাকাতের বিষয় যেটা হচ্ছে, মনে করেন যে আমি আমার পাশের শোরুম থেকে না কিনে কেন আপনার কাছ থেকে কিনবো? প্রথমত হচ্ছে আপনি এখানে একটা গিফট পাচ্ছেন, যেটা অন্য কোথাও পাবেন না। ওকে, এটা গ্যারান্টি দিয়ে বলছি। এছাড়া আপনি এখানে 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, যেটা অন্য কোথাও দিচ্ছে না। আচ্ছা। এবং আমরা ডেলিভারিটা হোম ডেলিভারি করে দিচ্ছি, একদম বাসায় গিয়ে। আচ্ছা, আমার পাশে যদি সেই রাঙামাটি হয়, খাগড়াছড়ি হয়, সে যদি অনেক দূরে হয়, আপনি বগুড়া হয়, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, আমাদের বিস্তৃত বাংলাদেশের সমগ্র জায়গায়, সব জায়গায় নেটওয়ার্ক আছে আপনাদের, যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন। রাইট রাইট। আমরা এখন চলে আসছি ওয়ালটনের একটা লেটেস্ট মডেল। এটাও 6 কেজি ক্যাপাসিটি, ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন। এটারও 5 বছরের ওয়ারেন্টি আছে। এটার প্রাইস, মার্কেট প্রাইস 20450। আমাদের কাছ থেকে কিনলে কাস্টমার পেয়ে যাবে এটা 19000 রাউন্ড ফিগার, বরাবর 19000 বরাবর রাউন্ড ফিগার। সঙ্গে একটি ফ্রি আয়রন পাবে, ফ্রি আয়রন পেয়ে যাচ্ছে, এবং একই সাথে ডেলিভারি এবং ফিটিং বাংলাদেশে ফ্রি পাবে, যে কোনো জায়গায় ফ্রি। এখন আমরা চলে আসছি একদম নতুন একটা মডেল আসছে, যেটা আমাদের পুরো হট কেক। এটা আমাদের কাছে গতকালকে এসেছে। এটা স্যামসাং এর একটি খুবই চমৎকার একটা ফুল অটোমেটিক 7 কেজি ওয়াশিং মেশিন। 7 কেজি ওয়াশিং মেশিন একটু দেখিয়ে দেন দর্শকদেরকে। ওকে, এবং এটা কালারটা দেখেন আপনি, এটা কিন্তু আনকমন কালার এবং অসাধারণ। এই কালারটা কিন্তু সব জায়গায় কিন্তু আপনারা বন্ধুরা পাবেন না। এটা প্রাইস হচ্ছে 29900 টাকা, মাত্র 29900 টাকার মধ্যে আমরা এটা পেয়ে যাব হোলসেল। আমরা এখানে ডিসকাউন্ট দিচ্ছি,
ডিসকাউন্ট আছে? আমাদের এখানে ডিসকাউন্ট আছে, আমাদের এখানে 5000 টাকা ডিসকাউন্ট পাবে। 5000 টাকা ভাই? হ্যাঁ, 5000 পুরো ডিসকাউন্ট, বিগ ডিসকাউন্ট। বিগ ডিসকাউন্ট, রাইট। ওকে, জোস। মাত্র 24900 টাকা পেয়ে যাবে। মানে গরম গরম অফার তো দিয়ে দিবেন আজকে। ওকে, জোস। সঙ্গে এটা তো ওয়ারেন্টি থাকবে 10 বছরের। ওকে, তারপর আমরা দেখিয়ে দিচ্ছি বিশনের আমরা আরেকটা চলে আসছে, এটা 8 কেজি। 8 কেজি, এটা ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন। এটা আপনার হাইড্রোলিক ডোর, কিন্তু হাইড্রোলিক ডোর, সেক্ষেত্রে কিন্তু ডোরটা কিন্তু অক্ষয়, অনেকদিন টিকবে। রাইট রাইট রাইট। আপনার এগুলো কিন্তু এগুলো আছে যে ধাম করে পড়লে কিন্তু যে স্ক্রু কপসের সমস্যা হয়, এগুলো কিন্তু আস্তে আস্তে নামবে। রাইট রাইট। এবং এটা প্রাইস কিন্তু 27900 টাকা। সঙ্গে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, এখানে 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। 2000 টাকা ডিসকাউন্ট, 25900 টাকা, মাত্র 25900 টাকার মধ্যে আমরা সঙ্গে ফ্রি গিফট থাকবে, আয়রন গিফট। রাইট, জোস। ওকে, তারপর আমরা একটা ওয়ার্লপুলের একটি ওয়াশিং মেশিন, এটাও নতুন একটা মডেল আসছে, খুবই নতুন মডেল আসছে এটা। ওকে, একটু দেখাই দিচ্ছি। আর অবশ্যই যদি আপনারা ডিটেইলস এর ছবি চান, আপনারা কিন্তু ছবি পেয়ে যাবেন আমাদের বক্স এখানে আছে কাপড়ের, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি এটা। জোস। ওকে, এবং এই ওয়াশিং মেশিনটা কিন্তু আপনার ওয়ার্লপুলের একটা সর্বশেষ কালেকশন। এবং এখানে কিন্তু আপনার হার্ড ওয়াটার ওয়াশ সিস্টেম আছে, যেটার মাধ্যমে আপনার যে কাপড়ের দাগ থাকলে সেই দাগটা কিন্তু উঠে ফেলবে, দাগও উঠে ফেলবে। রাইট। ও মাই গড, বিশাল ব্যাপার সেটা। এবং এক্সপ্রেস ওয়াশ, অনেক সময় আপনার আর্লি ওয়াশ করতে হয়, আপনার খুব বেশি কাপড় চোপড় নাই, সেক্ষেত্রে এখানে ক্লিক করলে 15 মিনিটে ওয়াশ করে ফেলবে। ওয়াও, ব্যাপার। তো এখানে আরো অনেক রকম অপশন আছে। এবং আপনার 6 সেন্স টেকনোলজি, যেটা এটা কিন্তু ওয়ার্লপুলই একমাত্র কোম্পানি যারা এটা ইউজ করছে, একমাত্র তারাই দিচ্ছে। এবং স্মার্ট সেন্সর আছে। আচ্ছা, সেন্সর আছে, স্মার্ট সেন্সর, কাপড়ে কোনো ক্ষতি করবে না, মানে ওয়াইফাই দিয়ে কাজ করবে এটা। ওয়াও, জোস। সো এটা কিন্তু 7.5 কেজি ক্যাপাসিটি। আচ্ছা, এটা প্রাইস 30500 টাকা দেওয়া আছে। আর আপনারা দিচ্ছেন? আমরা এটা দিচ্ছি আপনার, এটা রাউন্ড ফিগার বরাবর 29000 টাকা, মাত্র 29000 টাকা। হ্যাঁ, রাউন্ড ফিগার 29000 টাকা, সঙ্গে 10 বছর ওয়ারেন্টি থাকবে। এর মধ্যে কিছু হলে কোম্পানি দেখবে এবং ডেলিভারি ফিটিং বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি। ওকে, তারপর এখন আমরা আসবো হচ্ছে ওয়ার্লপুলের আরেকটা, এটাও 7.5 কেজি, কিন্তু এটা কিন্তু বিল্ট ইন হিটার। আচ্ছা, আপনি নিশ্চয়ই জানবেন যে একমাত্র ওয়ার্লপুল ব্র্যান্ডেই টপ লোডিং ওয়াশিং মেশিনের ক্ষেত্রে তাদের বিল্ট ইন হিটার সিস্টেমগুলো রয়েছে, যেখানে আপনার গরম পানি দিয়ে আপনি কাপড় ওয়াশ করতে পারবেন, একমাত্র ওয়ার্লপুলের মধ্যে টপ লোডিং ক্ষেত্রে। হ্যাঁ, ওকে, জোস। তো সেই ক্ষেত্রে আপনার এখানে আপনার ওয়াটার এখানে আমরা আলট্রা ক্লিন পেয়ে যাচ্ছি, হার্ড ওয়াটার ওয়াশ পেয়ে যাচ্ছি, এবং 6 সেন্স টেকনোলজি তো রয়েছে, এখানেও রয়েছে প্রোগ্রাম স্টার্ট পজ, অনেক হার্ড ওয়াটার ওয়াশ এখানে আছে, হট ওয়াটার সিস্টেম আছে, এভরিথিং এখানে রয়েছে। ওকে, সবকিছু আমরা পেয়ে যাচ্ছি। সবচেয়ে লেটেস্ট একটা প্রোডাক্ট, এটা 7.5 কেজি, এটার দাম 38500, আমরা ডিসকাউন্ট দিব এখানে 2500 টাকা, মাত্র 36000 টাকা, মাত্র 36000 টাকার মধ্যে, সঙ্গে 10 বছরের ওয়ারেন্টি থাকবে। ওকে, জোস। আমরা এখন চলে আসবো, এটা ওয়ার্লপুলেরই 14 কেজি। এটা হ্যাঁ, 360 কেজি, 360 ডিগ্রি ওয়াশ করবে কিন্তু এটা, মানে যত কাপড় আছে বাসার একদম সবকিছু এটা ওয়াশ করতে পারবে। রাইট, এবং ওয়ার্লপুল কিন্তু এটা ফেমাস 360 ডিগ্রি, এবং সবচেয়ে হিট হচ্ছে এটা। রাইট, সবচেয়ে হিট প্রোডাক্ট এটা, কারণ এটার মধ্যে A to Z একদম মোজা থেকে শুরু করে কম্বল পর্যন্ত A to Z দেওয়া যাবে। আপনি কম্বল একটা কেন দুইটা ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, রাইট। সো এই ধরনের পাওয়ারফুল মেশিন এটা অনেক। ওকে, এবং প্রাইসটা কিন্তু খুব রিজনেবল, এবং ইলেকট্রিসিটি কম লাগে। রাইট, এবং পাওয়ারটা খুব রিজনেবল। আপনার প্রাইস হচ্ছে এটা 44900 টাকা, আমরা এখানে ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করছি রাউন্ড ফিগার 42500, মাত্র 42500 টাকার মধ্যে আপনারা এই 14 কেজি আপনারা ওয়াশিং মেশিনটি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কতটা ডিপ এটা, এখানে সফটওয়্যার অপশনও আছে। হ্যাঁ, ডিটারজেন্ট রাখার বক্স আছে এখানে, দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার লেটেস্ট একটা প্রোডাক্ট। আর আপনারা আসলে জানেন যে এগুলো কিভাবে অপারেট করতে হয়। আমরা আসলে এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য ওয়াশিং মেশিন রয়েছে, সবগুলো যদি ডিটেইলসে বলতে যে অনেক লং ভিডিও হবে, সময় লেগে যাবে। ঠিক আছে, আমরা জাস্ট শর্ট করে বলে দিচ্ছি কোনটা প্রাইস কেমন দিচ্ছে ভাইয়েরা, আর কোনটাতে কি রকম সার্ভিস গ্যারান্টি করে দিচ্ছে নাকি। রাইট রাইট। ওকে, এখন যে মেশিনটা আমরা দেখাচ্ছি এটা শার্পের 14 কেজি, যেটা বিশ্ববিখ্যাত নামে দামি একটা ব্র্যান্ড, জাপানিজ ব্র্যান্ড। ওকে, এটা 14 কেজি ক্যাপাসিটি, যাদের বড় ফ্যামিলি। ও মাই গড, দেখতে পাচ্ছেন কত বিশাল এটা, 14 কেজি ক্যাপাসিটি, বাসার যা কিছু আছে একদম মোজা থেকে শুরু করে কম্বল পর্যন্ত A to Z এটা ওয়াশ করা যাবে। প্রাইস কিন্তু এটা 49900 টাকা। হ্যাঁ, আমরা এখানে ডিসকাউন্ট দিচ্ছি 3000 টাকা, সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন? 10 বছর। 3000 ডিসকাউন্ট দিয়ে আমরা দাম রাখবো হচ্ছে আপনার 46900 টাকা। 46900 টাকার মধ্যে আপনারা এই চমৎকার ওয়াশিং মেশিনটি এখান থেকে নিতে পারবেন, এবং এটা ইনভার্টার, তার মানে একদমই বিদ্যুৎ সাশ্রয়ী হবে। 100 টাকা সারা মাস, 100 টাকার মধ্যে সারা মাস একদম নিশ্চিন্তে কাপড় ওয়াশ করতে পারবেন, গ্যারান্টি তো। চমৎকার। ওকে, সো অনেকেই কিন্তু সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন তাদের ডিমান্ড থাকে, কারণ তারা মনে করে যে এগুলোতে আসলে অনেক বেশি লংজিভিটি হয়, অনেক বেশি টেকসই হয়, এবং অনেকের আসলে মতামত অনেক রকম, সো এই জন্য এটা কিন্তু তারা অনেকের ডিমান্ড থাকে এটা। তো আপনি দেখেন এগুলো কিন্তু ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট, এবং কালারগুলো দেখেন আপনি, আসলে ওয়ালটনের গ্রাফিক্সগুলো সবচেয়ে সুন্দর হয়।
অসাধারণ কালার। এটা হচ্ছে 8 কেজি। 8 কেজি। এটার দাম হচ্ছে আপনার কোম্পানি প্রাইস হচ্ছে আপনার 16,000 টাকা। হ্যাঁ, কিন্তু আমরা দিচ্ছি এটা আপনার হচ্ছে 15,000 টাকা। মাত্র 15,000 টাকা। 15,000 টাকা দিচ্ছি এবং সঙ্গে এটা আয়রন গিফট করছি। আয়রন গিফট ফ্রি? হ্যাঁ, আয়রন গিফট করছি। ওকে, এবং ডেলিভারি ফ্রি পাবে বাংলাদেশে যে। মানে আমরা এতক্ষণ পর্যন্ত যেসব প্রোডাক্ট দেখেছি সবগুলো ডেলিভারি ফ্রি? হ্যাঁ, সব, কোনো কথা বলা ফ্রি হবে সব। ওকে। এটা হচ্ছে ওয়ালটনের 9 কেজি ক্যাপাসিটি সম্পন্ন। হ্যাঁ, এটা এখানে কিন্তু আপনার অপারেশন সিস্টেম, আচ্ছা, খুব লেটেস্ট টেকনোলজি এগুলো। জোস। এটা প্রায় 16,450 টাকা হ্যাঁ, কোম্পানি প্রাইস। আমাদের কাছে কিনলে কাস্টমাররা পেয়ে যাবে অনলি 15,500 টাকা। মাত্র 15,500 টাকার মধ্যে সঙ্গে এখানে একটা আয়রনও পাবে, পেয়ে যাবেন, সাথে একটা আয়রন গিফট 15,500 প্লাস একটা আয়রন মানে ফ্রি। ওয়াশ করবেন আর আইসটি করবেন নাকি? ছোট ফ্যামিলির জন্য যারা কি যাচ্ছেন ব্যাচেলর, এটা গ্রাফিক্সটা দেখেন একবার। এটা গ্রাফিক্সটা দেখলেই তো কিনে নিয়ে যাবেন নাকি? এখানে কিন্তু আপনার এই কন্ট্রোলিং সিস্টেম গুলো এখানে নরমাল, ড্রেন, সফট সবই পেয়ে যাচ্ছেন, ওয়াশ টাইমার পেয়ে যাচ্ছেন। সো এটা ক্যাপাসিটি 6 কেজি। 6 কেজি। যারা মানে 3-4 জন ফ্যামিলি আছে তারাও এটা ইউজ করতে পারে। চমৎকার। এটা তো আপনার হচ্ছে 6 কেজি ক্যাপাসিটি সম্পন্ন। এর দাম হচ্ছে 9,450। হ্যাঁ, ডিসকাউন্ট নাই? আমরা একটা আয়রন ফ্রি দেব। আয়রন ফ্রি? হ্যাঁ, আমরা এটার সামনে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ালটনের এটা 8 কেজি। আর এটা চমৎকার ওয়াশিং মেশিন। এবং উপরে মনে হচ্ছে গ্লাস না? হ্যাঁ, গ্লাস। এটা কিন্তু গ্লাস ডোরই। গ্লাস ডোরই? ডোরটা গ্লাস ডোর, টেম্পার ডোর। টেম্পার ডোর। ওকে। সো এটা সেম আমরা আগে যারা দেখিয়েছি একই রকম আর কি, জাস্ট ডিফারেন্ট কালার। ডিফারেন্ট কালার, রাইট। এর প্রাইস কত দিচ্ছেন এটা? ওটা ওই যে আপনার 15,000 টাকার দাম পাবে আর সঙ্গে আয়রন ফ্রি পাবে। ওকে, তো ভিউয়ার্স, এ ছিল আজকের ভিডিও। আজকে আমরা ভিডিওটি করলাম মূলত হোলসেল ইলেকট্রনিক সিটি, যেটা কিনা আসলে মানে একদমই চিপ রেটের মধ্যে, একদমই হোলসেল প্রাইসের মধ্যে আপনারা যে কোনো ইলেকট্রনিক সামগ্রী পেয়ে যাবেন। এখানে কিন্তু এসি, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন হতে করে গিজার শুরু করে সব কিছু পেয়ে যাবেন নাকি ভাইয়া? রাইট। এবং আমাদের কাছে কিন্তু কিছু ডিফারেন্ট প্রোডাক্ট রয়েছে, যেমন ডিশ ওয়াশার, শার্পের ডিশ ওয়াশার আমাদের কাছে আছে। এছাড়া অনেকে গার্মেন্টস আয়রন চায়, সেগুলো আমাদের কাছে আছে। ওকে। এবং ভ্যাকুয়াম ক্লিনার সবই আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা ছবি চান অথবা কিনতে চান, ভাইয়ের অ্যাড্রেস ও নাম্বার তো দেয়া আছে ভিডিও স্ক্রিনে, অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাতেই আমাদের কাছে পাওয়া। ঠিক আছে। তো শাকাত ভাই, এটার অ্যাড্রেসটা বলে দিন একটু। হ্যাঁ, শিওর। আমাদের অ্যাড্রেসটা খুব সুন্দর একটা লোকেশন অবস্থিত। আমাদের এটা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, আদাবর থানা ঠিক পাশেই, ব্যাংক এশিয়া প্রাইম ব্যাংকের বিপরীতে অবস্থিত। ওকে, আমরা তো অ্যাড্রেস ডিটেইলস সব কিছু দিয়ে দেব ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন। যদি যে কোনো প্রকার ইলেকট্রনিক সামগ্রী দরকার, অবশ্যই ফোন করবেন শাকাত ভাইকে নাকি? রাইট। এবং আমাদের এই প্রমোশনটি অনেক সময় কাস্টমাররা আসলে দেখা যাচ্ছে যে অফারে অনেকদিন পরে আমাদের সঙ্গে কন্ট্রাক্ট করে একই ধরনের প্রমোশন তারা ডিমান্ড করে। তো কোম্পানিগুলো যখন প্রাইসগুলো ইনক্রিজ করে তখন আমাদের কিন্তু নির্দিষ্ট সময়ের পরে আর প্রাইসটা কন্টিনিউ করা যায় না, কিন্তু কিছু করা থাকে না। সো আমাদের এটা এই প্রমোশন অনলি ফর জানুয়ারি মাস। হ্যাঁ, জানুয়ারি মাস এটার প্রমোশনটা আমাদের চলবে, কন্টিনিউ চলবে। এবং ওয়াশিং মেশিন ফিটিংসের ক্ষেত্রে আমি একটু কথা বলে রাখি, সেটা হচ্ছে কাস্টমারদের যে তার লাইনটা, তারপর তার পানির লাইন বা তার বিদ্যুতের লাইন, সেগুলো কিন্তু অ্যারেঞ্জমেন্ট থাকতে হবে, নিজে থাকা লাগবে। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের ফিটিংসটা ফ্রি পাবে। ওকে ওকে। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।